জাস্ট যে সকল ভাইয়েরা ফোল্ড অ্যান্ড ফ্লিপ মোবাইল ইউজ করেন, ফোল্ড অ্যান্ড ফ্লিপ মোবাইলে যে প্রবলেমগুলো হয়ে থাকে যে ওয়াইফাই কাজ করে না, সাউন্ড কাজ করে না, বিগ ডিসপ্লে ব্ল্যাক হয়ে যায়, মোবাইলটা চালু হয় না। ফ্লিপ মোবাইল হলে মোবাইলগুলো চালু হয় না। আর ফোল্ড মোবাইলগুলো হলে সাধারণত দেখা যাবে যে ওয়াইফাই কাজ করবে না, সাউন্ড সিস্টেম কাজ করবে না, বিগ ডিসপ্লে ব্ল্যাক, সাউন্ডজনিত ইস্যু, ফিঙ্গারপ্রিন্ট ইস্যু, ক্যামেরা ইস্যু, এই ধরনের প্রবলেম হলে কিন্তু তাহলে আপনারা আমাদের সঙ্গে ভিজিট করতে পারেন। ভালো আছেন সবাই, আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমাদের রয়েছে দেখতে পাচ্ছেন স্যামসাং জেড ফ্লিপ 3। এই মোবাইলটার একটাই প্রবলেম ছিল, সেটা হচ্ছে অডিওজনিত সমস্যা। তো যে সকল ভাইয়াদের অডিওজনিত সমস্যা, বিগ ডিসপ্লে ব্ল্যাক হয়ে গিয়েছে, ওয়াইফাই কাজ করে না, চার্জ নেয় না, সাউন্ড প্রবলেম ইত্যাদি ইত্যাদি যত ধরনের প্রবলেম হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনারা আমাদের সঙ্গে ভিজিট করতে পারেন। আপনাদের মোবাইলগুলো 100% ওকে করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমি সেখানে আপনাদের মোবাইলগুলো 100% ওকে করে দিব।